হ্যালো গাইস, ব্যাক টু মাই নিউ ভিডিও। আজকে আপনাদের সামনে আমি জমিতে ধান ভুটভুটি নিয়ে আসছি ধান লোড করার জন্য। এগুলো সব আঁটি ধান, এখান থেকে বাড়ি নিয়ে যাব। বাড়িতে আমরা ঠেসার মেশিনে বা পিড়াতে মারবো। আমাদের এখানে পশ্চিমবঙ্গে এভাবে মারা হয় ধান। আর এদের জমির মধ্যে আছি, গোটাটাই ফাঁকা মাঠে আর মাঠ। আর এই আছে আমাদের দাদাটা, এর হচ্ছে ধান আমি নিয়ে যাচ্ছি ওর বাড়িতে লোড করে। এই যে গাড়িটা দেখাচ্ছি, আমার গাড়িটা কেমন লোড হয়েছে দাদারা একটু কমেন্ট করে অবশ্যই জানাবা। এবং যারা নতুন আমার চ্যানেলে বা ভিডিও দেখতে চলে আসে তাদের অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, যাতে এইরকম ভিডিও অবশ্যই পেতে থাকবা সবসময় রেগুলার। একদম একদম। আচ্ছা, ঠিক আছে। তো তো আমরা এই রাস্তাটা ভালো করে সমান করে নিচ্ছি, যাতে আমাদের গাড়িটা রাস্তার মধ্যে উঠতে কোনো অসুবিধা না হয়। আমরা এই যে গাড়ি আমাদের এই গাড়ির জমির মধ্যে আছে, এদিক দিয়ে গাড়িটাকে নিয়ে আসবো। নিয়ে আসে এদিক দিয়ে সামান্য একটু রাস্তা, এই পাকা রোডের মধ্যে একবার উঠে গেলে আমাদের একটু সমস্যা আর হবে না আশা করি। আমরা চলে আসছি মোটামুটি জমি থেকে। তো ফাইনালি আমরা ভুটভুটি নিয়ে জমি থেকে উঠে চলে আসি। আমাদের যতটা আমাদের ছিল যে আমরা গাড়ি উঠাতে পারবো না জমি থেকে, তো আমরা গাড়ি উঠাতে পেরে গেছি। রাস্তার মধ্যে চলে আসছি, যার ধান সে ওইদিকে গেল। এখান থেকে আমরা পাকা রোড হয়ে রওনা দিব। মোটামুটি 6 থেকে 7 কিলোমিটার ওই লোকটার বাড়ি, ওখানে যেয়ে আমরা ধানটা খালি করব। আশা করি আর কোনো অসুবিধা হবে না। আমরা পাকা রোডের মধ্যে চলে আসছি। ফেলাও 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 ফেলাও, আমরা ভিডিও করে নিই ফেলাফেলি। এই যে আমার দাদারা ধান ফেলাচ্ছে নিচে। আমরা ঠিকানায় পৌঁছে গেছি, পৌঁছানোর পর এবার গাড়ি দড়ি খোলা হয়ে গেছে, এবার ফেলাচ্ছে।